হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। এসডি ডিটেইলস ভিডিওর পক্ষ থেকে আমি আল আমিন সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি Vsol Olt 4Port 10G যেই ওএলটিটি রয়েছে সেটি আনবক্সিং করে দেখাবো এবং এই ওএলটির বর্তমান প্রাইস রয়েছে সেটি আমি আপনাদের সম্পর্কে আলোচনা করব এবং এই ওএলটিটি কিভাবে আপনারা সেটআপ করবেন তা নিয়ে পরবর্তীতে ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা বর্তমান যে ওএলটিটি রয়েছে আমাদের হাতে 10G Vsol 4Port সেই ওএলটিটি আনবক্সিং করি। চলুন শুরু করি ভিডিওর পরবর্তী অংশটি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই 4Port G1 ওএলটি। এই ওএলটির যেই মডেলটি রয়েছে সেটি আমি আপনাদের প্রথমে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটির মডেল এবং ম্যাক অ্যাড্রেস সবগুলো কিন্তু এখানে রয়েছে। এগুলো আমরা হিডেন করে দিব। এখানে যেই ওএলটিটি রয়েছে সেটির মডেলটি আমি আপনাকে দেখিয়ে দিলাম। এটি হচ্ছে G1 4Port একটি ওএলটি। এটি আমরা এখন খুলে নিব। অবশ্যই বন্ধুরা, ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তা না হলে কিছু তথ্য মিস হয়ে যাবে, সেই স্কিপ করে নিলে ভিডিওটি। প্রথমে আমরা এটি খুলে নিলাম এন্টি কাটারের মাধ্যমে ট্যাপটি। এখন আমরা এটি খুলে নিব। যেটি কক্সিট রয়েছে বা ফর্ম, প্রথমে এটি খুব সুন্দর করে প্যাকিং করে তারা দিয়ে দিয়েছে। এটির যেই বিষয়টি রয়েছে এটি হচ্ছে, প্রথমে আমি আপনাদের এটি একটি যে কেবল রয়েছে এটি ল্যান্ড টু ইউএসবি কেবলটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি সেই ল্যান্ড টু ইউএসবি যে কেবলটি রয়েছে RG40 কানেক্টরের ল্যান্ড কেবল এবং এটি হচ্ছে ইউএসবি সাথে রয়েছে। কেবলটি খুব সুন্দর এবং এটি খুব স্মুথলি সিস্টেম, ভালো মানের একটি কেবল। এটি হচ্ছে 2 মিটার একটি ল্যান্ড টু ইউএসবি কেবল। এখানে তারপর আমরা এটি দুটি পাওয়ার অ্যাডাপ্টারের পাওয়ারের যেই এসি কর্ডটি রয়েছে সেই এসি কর্ড দুটো পেয়ে গেছি। এখানে হচ্ছে দুইটি পাওয়ারের এসি কর্ড। এটি আমাদের ওএলটির দুটি পাওয়ার সাপ্লাই থাকে, সেজন্য এটি দুটি পাওয়ার সাপ্লাই দিয়েছে। আর এটি হচ্ছে গ্রাউন্ডের যেই গ্রাউন্ডটি রয়েছে, গ্রাউন্ড করার জন্য ওএলটির সাথে আপনারা এই কেবলটির মাধ্যমে গ্রাউন্ড করে নেবেন, যাতে করে বজ্রপাতের সময় সমস্যাগুলো না হয়। এটির সাথে রয়েছে। এখন আমরা এটির যে ওএলটিটি রয়েছে সেটি প্রথমে দেখাচ্ছি। এটির যেই কস্ট ইয়েগুলো রয়েছে কাভার মধ্যে রয়েছে, প্লাস্টিকটি আমরা প্রথমে খুলে নিব। সেটি খুলে নিচ্ছি। বন্ধুরা, এই ওএলটির যে বিষয়টি রয়েছে সেটি কিভাবে সেট আপ করতে হয় আর সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সেটির লিঙ্ক কিন্তু আমি আপনাদের আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেই ভিডিওগুলো যখনই আপডেট করব তখনই আপনারা সেই ভিডিওর লিঙ্কগুলো এই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে প্রথমে আপনি যে গ্রাউন্ডটি অপশনটি রয়েছে আমি আপনাদের প্রথমে গ্রাউন্ড করার জন্য বলছি। এখানে দুটি পাওয়ার সাপ্লাই রয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন, পাওয়ার 2 এবং পাওয়ার 1। আপনারা এই দুটি পাওয়ার সাপ্লাই একসাথে কেবল লাগিয়ে নেবেন। যখন অটোমেটিকলি এই দুটি পাওয়ার সাপ্লাই কিন্তু কাজ করবে, একটি যখন গরম হয়ে যাবে তখন আরেকটি অটো পাওয়ার সাপ্লাই কাজ করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি ফ্যান রয়েছে। আর প্রথমে এই পাশে যেই অপশনগুলো রয়েছে সেটি আমি আপনাদের দেখাচ্ছি। এখানে প্রথমে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। এখানে যেই Vsol-এর যেই মডেলটি রয়েছে সেই মডেলটি আপনারা দেখছেন G1 ওএলটি, উপরে মডেলটি রয়েছে Vsol অথরাইটিস। এই প্রোডাক্টটি আপনারা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যখনই প্রোডাক্টটি ক্রয় করবেন 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখানে একটি রিসেট পুশ বাটন রয়েছে আর এখানে লাইটগুলো যেই অপশনগুলো রয়েছে লাইটগুলো ইন্ডিকেট করবে যখন যেটি আপনার ইউজ করবেন। আর এটি হচ্ছে 4Port 1G, এই 4টি পোর্ট হচ্ছে 1G। এটি 10G এবং প্লাস 1G সাপোর্টেড কাজ করবে। আর এই পাশে রয়েছে হচ্ছে 10G পোর্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন GE10G, এখানে 4টি আর এখানে 4টি, টোটালি 8টি পোর্ট এখানে আপনারা পেয়ে যাবেন। এটি 10G সাপোর্টেড একটি ওএলটি। এখন আমি আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে 4টি সুইচ রয়েছে আর ওই পাশে হচ্ছে কানেকশনটি। প্রথমে এখন আমি আপনাদের এটির সাথে যে 10G দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি ডিবিসি 10 ডিবির একটি পন মডুলার। এই পন মডুলারটি আপনারা প্রথমে এইভাবে ঢুকিয়ে নেবেন এবং এটির সাথে যেই সাধারণভাবে লাইনগুলো দেওয়া হয়
সেগুলো হচ্ছে এখান থেকে পন মডুলার থেকে আপনি একটি প্যাচ কোরের মাধ্যমে আপনাদের যেই অপটিক্যাল ফাইবারের সাথে সংযোগ যাবে, তাহলে কিন্তু আপনারা এই সংযোগগুলো দিতে পারবেন। সেই বিষয়টি বা সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া থাকবে। এখন এই প্যাচ কোরের মাধ্যমে আপনারা কিন্তু এই সংযোগ বা অণুর সাথে সংযুক্ত করে নেবেন, তাহলে আপনাদের যে কানেকশনগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবে। একটি পন মডুলার থেকে আপনারা 64টি অণু আপ করে নিতে পারবেন একটি পন মডুলার থেকে। এটি হচ্ছে 10 ডিবির অথরাইটিস এবং গ্যারান্টিযুক্ত ডিবিসি পন মডুলার। এটিও আপনারা 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের থেকে নিলে, এবং আমাদের থেকে আপনারা ওএলটিটিও নিতে পারেন। ওএলটি এবং পন মডুলার প্রাইসগুলো আপডেট হয়, সেজন্য আমি আপনাদের ভিডিওতে মাধ্যমে বলে দিচ্ছি না, সেটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তাছাড়া আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিলে সেই প্রাইসগুলো পেয়ে যাবেন। তাই সেজন্য আমরা ভিডিওতে বলে দিচ্ছি না, কারণ প্রাইসগুলো অনেক সময় কমে আবার বেড়ে যায়, তাহলে পরবর্তীতে আপনাদের আমরা বলতে পারছি না যে ভিডিওতে বলেছেন এত টাকা, এখন ফোন দিলে বলেন এত টাকা। এজন্য আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আমাদের যেই কন্ট্যাক্ট নাম্বারটি থাকবে ডিসপ্লে ভাসানোর জন্য উপরে আমরা দিয়ে দিব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ওএলটিটি ক্রয় করতে পারেন। তাছাড়াও আমাদের ওএলটির সাপোর্ট আপনারা ফুল পেয়ে যাবেন, আমাদের অনলাইন সাপোর্ট রয়েছে, সেই অনলাইন সাপোর্টের নাম্বারগুলো আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকের মতো বন্ধুরা আমার ভিডিওটি এখানে শেষ করছি, তাই কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি, এবং পরবর্তী ভিডিওটি আপনাদের দেখানোর জন্য আমন্ত্রণ করছি। এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পন মডুলার এবং হচ্ছে ওএলটিটি কীভাবে সেট আপ করবেন সেই ভিডিও দেওয়া থাকবে। আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।